একটা সম্পর্ক টিকিয়ে রাখতে প্রথমেই যেটা প্রয়োজন বিশ্বাস আর ভালোবাসা। এরপরও আরও কিছু জিনিসের প্রয়োজন আছে। সেটা হচ্ছে এই সম্পর্কটা টিকিয়ে রাখতে গেলে আপনাকে মাঝে মধ্যে কিন্তু বোবা হয়েও থাকতে হবে, আবার কালা হয়েও থাকতে হবে। কিছু দেখেও আপনি দেখবেন না, কিছু শুনেও শুনবেন না, আবার কিছু বলতে গিয়েও চুপ হয়ে থাকতে হবে। এর মানে এই নয় যে আপনি ভালো খারাপ সব কিছু মেনে নিচ্ছেন। আপনি সময়ের অপেক্ষা করুন, সঠিক সময় আসলে না হয় বলবেন।